অনেকেই আসলে জানতে চেয়েছিলেন বসম্যান 8 ইঞ্চি অথবা এলজি এক্সবুম এর মধ্যে কোন স্পিকারটা সবথেকে ভালো। আমি বলবো দুইটা স্পিকারই কিন্তু খুব ভালো, বাট দুইটার মধ্যেই কিন্তু বেশ ভালো রকমের ডিফারেন্স আছে। সো যদি আপনি বেসের জন্য ব্যবহার করেন বা শুধুমাত্র সাবউফারের বেস দিবে, যদি আপনি এরকম কাজের জন্য ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু বসম্যান 8 ইঞ্চিটা একদম বেস্ট হবে, কারণ এটা লো ফ্রিকোয়েন্সির বেসটা খুব ভালো মতো দিয়ে থাকে। কিন্তু যদি আপনি বেসের সাথে সাথে আপনি মিউজিকও চান বা একটা উফার টাইপ স্পিকার ব্যবহার করতে চান যেগুলো দিয়ে আপনি নর্মালি মিউজিক প্লে করবেন, সেক্ষেত্রে কিন্তু এলজি এক্সবুম এটা বেস্ট হবে। সো দুইটা স্পিকারের সাউন্ডের ডিফারেন্সটা একবার দেখে নিন।